ভিউয়ার্স আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। আজকে আমরা আছি রেজাউল করিম ভাইয়ের কবুতর লফটে। এই পর্বে আপনারা দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কী ধরনের নতুন কালেকশন আসছে। আমরা একটা দাম সম্পর্কে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করবো। আর এখান থেকে কবুতর পছন্দ হলে আপনারা সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি নিতে পারবেন। আর যারা অনলাইন ডেলিভারি নেবেন আলোচনার সাপেক্ষে ডেলিভারি চার্জটা আপনাদের দিয়ে দিতে হবে। আর আমরা এখন রেজাউল করিম ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই? ভালো আছি। এই তো ভাই ভালো আছি। আর আজকে আপনার কাছে কি ধরনের নতুন কালেকশন আছে? আছে বিভিন্ন কোয়ালিটি আছে ভাই। যেমন সাদা বোম্বাই আছে, লাক্ষা আছে, সিঙ্গেল লাক্ষার মাদি আছে আমার কাছে অনেকগুলো। আচ্ছা। আবার লাহোরি আছে, গ্রেভার লাহোরি আছে, সিরাজি আছে। আচ্ছা। তো এই জায়গার ঠিকানাটা বলে দিন। এটা গাজীপুর কোনাবাড়ি কাদের মার্কেট। আর ফোন নাম্বারটা ভাই? 013 03 03 61 61 70 58। আর ভাইয়ের নাম? আমার নাম মোহাম্মদ রেজাউল করিম। আর কিছু বলার আছে ভাই? আচ্ছা, তো চলেন দর্শক আমরা দেরি না করি এক এক করে কালেকশনগুলো দেখানোর চেষ্টা করি। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশনটি অন করে দেবেন, যাতে করে প্রত্যেকটা ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একজন আপনার বোম্বাই আছে, হোয়াইট বোম্বাই। এটা ডিম বাচ্চা করছে? হয়, এটা ডিম বাচ্চা করা। ডান দিকে যেটা আছে ওটা নর আর বামে মাদি। বামে মাদি। তো আমি জুটিগুলো দেখাই দিই। এই যে দেখতেছেন জুটিগুলো, এই যে। আর এই সাইডে যেটা আছে যেটা জুটি যা আছে দেখে নেন। এটা দামটা কত চাইতেছেন ভাই? এটা 7500 টাকা। 7500 টাকা চাওয়া দাম। এটা 7500 টাকা চাওয়া দাম। একদম না, আপনারা আলোচনার সাপেক্ষে এটা দামাদামি করতে পারবেন। তো যারা এই পেয়ারটি সংগ্রহ করতে চান আপনারা রেজাউল করিম ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তার ফোন নাম্বারটি স্ক্রিনে বামে দেওয়া আছে আর ঠিকানা ডিসক্রিপশনে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একজন আপনার নান আছে, ব্ল্যাক রান। এটা ডিম বাচ্চা করছে ভাই? হ্যাঁ, ডিম বাচ্চা করা। যেটা হাড়িতে আছে এটা নর আর বামে মাদি। এটা কি মিস মার্কিং আছে? না ভাই, ফ্রেশ। ফ্রেশ। এটা দামটা কত চাইতেছেন ভাই? এটা 4500 টাকা। 4500 টাকা চাওয়া দাম। এটা 4500 টাকা চাওয়া দাম। একদম না, তারপর আমরা আপনারা কিছু কথা বলতে পারবেন, দামাদামি করতে পারবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একজন আপনার ইয়েলো কালারের মুখী আছে, হলুদ মুখী। এটা ডিম বাচ্চা করছে ভাই? হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা। ডান দিকে যেটা আছে এটা নর আর বামে মাদি। এটা দামটা কত চাইতেছেন ভাই? এটা 5000 টাকা। 5000 টাকা চাওয়া দাম। এটা 5000 টাকা চাওয়া দাম। একদম না, আলোচনার সাপেক্ষে আপনি অবশ্যই এটা দামাদামি করতে পারবেন। আর ফুল ফ্রেশ আছে, কোনো রকম কোনো মিসমার্কিং নেই। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একজন আপনার শর্ট ফ্রেশ আছে। আর এটা ফুল 3 পট্টি লাল গিয়ারের, লাল টকটকা। আমি গিয়ারগুলো দেখাই দিই। এই যে গিয়ারগুলো দেখতেছেন, মাশাআল্লাহ। নরমালি আপনার সেম আছে। এই যে এটার ডিম বাচ্চা করছে? হ্যাঁ, ডিম বাচ্চা করা। যেটা ডান দিকে আছে এটা মাদি আর বামে নর। বামে নর। এটার দামটা কত চাইতেছেন ভাই? এটা 4500 টাকা। 4500 টাকা চাওয়া দাম। এটা 4500 টাকা চাওয়া দাম। একদম না, আলোচনার সাপেক্ষে আপনারা অবশ্যই এটা দামাদামি করতে পারবেন, দামাদামি অপশন আছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একজন আপনার ব্ল্যাক শর্ট পিস আছে। এটা ডিম বাচ্চা করছে? না, নিউ এটা লেগে 10 পর কমপ্লিট হয়েছে? মাদি 8 পর। ডান দিকে যেটা আছে এটা মাদি। আর নটটা? নটটা 10 পর দিলে 10 পর কমপ্লিট হয়েছে। এটার দামটা কত চাইতেছেন? এটার দাম 4000 টাকা একদম। একদম 4000। এই যেটার দাম পড়বে একদম 4000 টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একটা আপনার ব্লুবার সিরাজি আছে, বিগ সাইজের। এটা ডিম বাচ্চা করছে ভাই? হ্যাঁ, ডিম বাচ্চা করা। যেটা হাড়িতে বামে আছে ওইটা মাদি আর ডান দিকেরটা নর। এটা কি একদম ফুল ফ্রেশ আছে? ফুল ফ্রেশ। আর ডিম দিছে ভাই একটা ডিম দিচ্ছে না? তো এটা প্লাস্টিকের ডিম রাখছেন সরাই দিয়া। এটা দামটা কত চাইতেছেন ভাই? এটা 6500 টাকা। 6500 টাকা চাওয়া দাম। এটা 6500 টাকা চাওয়া দাম। একদম না, আলোচনার সাপেক্ষে আপনারা অবশ্যই এটা দামাদামি করতে পারবেন, দামাদামি অপশন আছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একজন আপনার রেড মুখী আছে, লাল কালার। এটা ডিম বাচ্চা করছে? নিউ এটা 10 পর কমপ্লিট হয়েছে? না, 9 পর কমপ্লিট। 9 পর কমপ্লিট হয়েছে। যেটা যে সামনে আছে বামে এইটা নর আর ডান দিকেরটা মাদি। এটার দাম কত চাইতেছেন? এটা 4500 টাকা। 4500 টাকা চাওয়া দাম। এটা 4500 টাকা চাওয়া দাম। একদম না, আলোচনার সাপেক্ষে আপনারা এটা দামাদামি করতে পারবেন।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একজন আপনার গ্রেভাল লাহরি আছে, আর আমি দেখাই দিই এখানে বাচ্চা আছে দুইটা, খুবই সুন্দর দুইটা বাচ্চা। এই যে বাচ্চা দুইটা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। বয়স কদিন ভাই? এটা 10-12 দিন হয়েছে। 10 থেকে 12 দিন হয়েছে না? মাশাআল্লাহ। এটা বাচ্চা সহ দিবেন? হ্যাঁ বাচ্চা সহ। এটা বাচ্চা সহ দাম কত চাইতেছেন? একদম 16,000 টাকা। একদম 16? এটা বাচ্চা সহকারে একদম পড়বে 16,000 টাকা। ডান দিকে যেটা আছে এটা নর, ওইটা নর, আর বামে যেটা আছে এটা মাদি। রেনো বলা চলে এটা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একটা আপনার বারহমা আছে, ইয়েলো কালারের বারহমা। আমি বারগুলো দেখাই দিই আপনাদের। এই যে চোখ থেকে নিয়ে শুরু করে ঠোঁট পর্যন্ত দুইটারই ডিম বাচ্চা করছে। হ্যাঁ ডিম বাচ্চা করে। ডান দিকে যেটা আছে ওইটা নর, বামে মাদি। এটা দামটা কত চাইতেছেন ভাই? এটার দাম পড়বো 5,000 টাকা। 5,000 টাকা চাওয়া দাম? চাওয়া দাম। এটা 5,000 টাকা চাওয়া দাম। একদম না, আপনার আলোচনার সাপেক্ষে এটা অবশ্যই দামাদামি করতে পারবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একটা আপনার লাখা আছে, হোয়াইট লাখা। এটা ডিম বাচ্চা করছে ভাই? হ্যাঁ ডিম বাচ্চা করা। যেটা ডান দিকে সামনে আছে এটা মাদি, আর পিছনে বামে এটা নর। ওইটা নর। এটা দামটা কত চাইতেছেন? 3500 টাকা। 3500 টাকা কি চাওয়া দাম? চাওয়া দাম। এটা 3500 টাকা চাওয়া দাম। একদম না, আলোচনার সাপেক্ষে আপনারা অবশ্যই এটা দামাদামি করতে পারবেন। দামাদামির অপশন আছে। ছাতিওয়ালা লক্ষা এটা। ছাতিওয়ালা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একজন আপনার বাগদাদি আছে। আপনার এটা এটা কি কালার বলে ভাই? মিলি কালার। মিলি কালার না, ডিপ কালার আর কি। এটা হাড়িতে যেটা বসে আছে এটা নর। নর। নরটা কি দোবাস? হ্যাঁ দোবাজ আছে। নরটা দোবাস আছে আর মাদিটা ফ্রেশ আছে। ডান দিকেরটা মাদি ডিমে বসে আছে নাকি? হ্যাঁ ডিম আছে। তো আমরা একটু ডিমটা দেখাই দিই। এই যে দেখতেছেন এই যে এখানে এই যে দুইটা ডিম নিয়ে আর কি বসে আছে। ডিম কি জমছে ভাই? হ্যাঁ ডিম জমছে। এটা দামটা কত চাইতেছেন ডিম সহ? এটা ডিম সহ 4,000 টাকা একদম। একদম 4,000? এর যেটা দাম পড়বে ডিম সহ একদম 4,000 টাকা। দেখতে পাচ্ছেন এখানে একজন আপনার মিলি রেসার আছে। এটা ডিম বাচ্চা করছে ভাই? হ্যাঁ এটা ডিম বাচ্চা করা। ডান দিকে যেটা ডাকতেছে এটা নর, আর পিছনে যেটা আছে এটা মাদি। আমি চোখ শেপ, মাদিটা মোল্ডিং আছে ভাই। মাদিটা মোল্ডিং আছে না? এই যে চোখ শেপ। এটা দামটা কত চাইতেছেন? এটা 4,500 টাকা। 4,500 টাকা কি চাওয়া দাম? চাওয়া দাম। এটা 4,500 টাকা চাওয়া দাম। একদম না, আলোচনার সাপেক্ষে আপনার এটা দামাদামি করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে একজোড়া আপনার ইয়েলো কালারের বাগদাদি আছে। বাচ্চা 8 পরের বাচ্চা এটা। 8 পর, তার মানে এটা নিউ অডাল হয়ে গেছে। ডান দিকে যেটা আছে এটা এটা নর, আর বামে যেটা আছে এটা মাদি। নরমাদি কনফার্ম? হ্যাঁ নরমালি কোন। এটার দামটা কত চাইতেছেন ভাই? এটা 4,000 টাকা। 4,000 টাকা চাওয়া দাম? চাওয়া দাম। এটা 4,000 টাকা চাওয়া দাম। একদম না, আলোচনার সাপেক্ষে আপনার এটা দামাদামি করতে পারবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একটা আপনার রেড চেকার রেসার আছে। এটা ডিম বাচ্চা করছে ভাই? হ্যাঁ ডিম বাচ্চা করা। আর যেটা সামনে আছে এটা নর, এটা নর। পিছনে যেটা আছে এটা মাদি। এটা দামটা কত চাইতেছেন ভাই? এটা একদম 4,000 টাকা। একদম 4,000? এই যেটার দাম পড়বে একদম 4,000 টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একটা আপনার জ্যাকোবিন আছে, আপনার হোয়াইট জ্যাকোবিন, আর মাশাআল্লাহ বিগ সাইজের। এটা ডিম বাচ্চা করছে ভাই? হ্যাঁ ভাই ডিম বাচ্চা করা। যেটা ডান দিকে আছে বর্তমানে এটা মাদি আর বামে এটা নর। এটা নর। এটা দামটা কত চাইতেছেন? এটা 7,000 টাকা। 7,000 টাকা চাওয়া দাম? চাওয়া দাম। এটা 7,000 টাকা চাওয়া দাম। একদম না, আলোচনার সাপেক্ষে দামাদামি করতে পারবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একটা আপনার শোকিং আছে বিগ সাইজের। ডান দিকে যেটা আছে ব্ল্যাকটা এটা নর না মাদি? ওইটা দুইটাই বাচ্চা ভাই। বাচ্চা? হ্যাঁ। কয় পরের বাচ্চা ভাই? এটা রেড কালারটা ওইটা হলো আপনার 0 পর, রেড কালারটা 0 পর, আর ব্ল্যাক কালারটা 1 পর পড়ছে। ব্ল্যাকটা 1 পর পড়ছে। এটা কি দুইটা জোড়া হিসেবে না সিঙ্গেল জোড়া সিঙ্গেল? হিসাবে নিলেও দেওয়া যাবে, সিঙ্গেল চাইলেও দিতে পারবো। এটা সিঙ্গেল সিঙ্গেল দাম কত দিতেছে? সিঙ্গেল ব্ল্যাক কালারটা ওটা 3500 টাকা। 3500 টাকা একদম? হ্যাঁ। আর রেডটা? ওটা একদম 5,000। একদম 5,000। হ্যাঁ। তো যারা এই জোড়াটি কালেক্ট করতে চান নিতে পারেন। আপনারা চাইলে সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন, আর জোড়া হিসাবে নিলে আপনার ওই যে যেটা দাম বলে দিচ্ছে একদম, জোড়া হিসাবে নিলে কিছু কম রাখা যাবে। জোড়া হিসাবে নিলে কিছু কম রাখবেন? হ্যাঁ। তো জোড়া হিসাবে নিলে কিছু কম রাখা যাবে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একজন আপনার ইয়েলো কালারের সিরাজি আছে। এটা ডিম বাচ্চা করছে ভাই? হ্যাঁ ভাই ডিম বাচ্চা করা। যেটা বামে আছে
এটা নর। আর ডান দিকেরটা মাদি। এটা দাম কত চাইতেছেন? এটা 4000 টাকা। 4000 টাকা কি চাওয়া দাম? চাওয়া দাম। এটা 4000 টাকা চাওয়া দাম, একদম না, তারপর কিছুটা আপনারা কথা বলতে পারবেন। মাটিটা একটু ওই যে গলার দিকে নেমে আইছে এইটাই। হ্যাঁ তাছাড়া নটটা ফুল ফ্রেশ। নটটা ফুল ফ্রেশ আছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একজন আপনার কালো মুখী আছে, এটা ডিম বাচ্চা করছে ভাই? হ্যাঁ ভাই ডিমে আছে তো। ডিমে আছে না? দাঁড়ায় রয়েছে যেটা ওইটা নর। আর বসে আছে মাদি। ডিম কি জমছে ভাই? ডিমে একটা দিছে তো। ও একটা দিছে না, আর একটা দিবে। এটা ডিম সহ দিবেন? হ্যাঁ ডিম সহ দিয়ে। এটা ডিম সহ ভাই দাম কত চাইতেছেন? একদম 2000 টাকা। একদম 2000। এটা নিলে ডিম সহ নিলে একদম পড়বে 2000 টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে সিঙ্গেল একটা আপনার ফ্যান্টাল আছে আর একটা চকলেট লেখা আছে। এই চকলেট কালারটা না মাদি? মাদি। দুইটাই মাদি। দুইটা মাদি কি ডিম বাচ্চা করছে? হ্যাঁ ডিম আছে। আপনার ইয়েলো কালার ফ্যান্টালটার দামটা কত চাইতেছেন? এটা 5000 টাকা। একদম না আলোচনা সাপেক্ষে দামাদামি করা যাবে। তো এটা 5000 টাকা চাওয়া দাম, আর বাকিটা আলোচনা সাপেক্ষে। আর চকলেট কালার মাদিটা? এটা 3000 টাকা। 3000 টাকা চাওয়া, চাওয়া দাম। আর বাকিটা আলোচনা সাপেক্ষে দামাদামি করতে পারবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে আপনার একটা হোয়াইট লেখা আছে, একটা ব্ল্যাক লেখা আছে। ব্ল্যাকটা না মাদি? দুইটাই মাদি। দুইটাই মাদি। ব্ল্যাক মাদিটা কি ডিম বাচ্চা করছে? হ্যাঁ ডিম বাচ্চা করা। এটা দামটা কত চাইতেছেন? এটা 3000 টাকা। 3000 টাকা চাওয়া? চাওয়া দাম। এটা চাওয়া দাম 3000, আর বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এখানে সিঙ্গেল এই যে হোয়াইট লেখাটা, এটাও মাদি। এটা ডিম বাচ্চা করছে? হ্যাঁ ডিম বাচ্চা করা। এটার দাম কত চাইতেছেন? এটা 2000। 2000 টাকা চাওয়া, চাওয়া দাম। আর বাকিটা আলোচনা সাপেক্ষে। দেখতে পাচ্ছেন এখানে একজন আপনার মাক্সি রেসার আছে, এটা ডিম বাচ্চা করছে ভাই? ভাই দুইটাই মাদি। আর দুইটাই মাদি। তো মাদিগুলোর আমি চোখ শেপগুলো আপনাদের দেখাই দিই। এই যে দেখতেছেন চোখ শেপ। আর এই সাইডে যেটা আছে যেটা দুইটা মাদি কি ডিম বাচ্চা করছে? ডিম দিছে, এর সাথে নর ছিল না তো। আচ্ছা আচ্ছা, এটা পার পিস মাদি দাম কত চাইতেছেন? এটা 2000 টাকা করে ফিক্সড। 2000 টাকা পার পিস? একদম একদম। একদম। আর যদি কেউ দুইটা নেয় ওই ক্ষেত্রে কিছু কম রাখা যাবে। আর দুইটা নিলে একসাথে নিলে কিছু কমায় রাখবেন? কিছু কমে রাখবে। তো দুইটা একসাথে নিলে কিছু কমায় রাখবে ভাই। দেখতে পাচ্ছেন এখানে একজন আপনার মাক্সি আছে, এটা রেসার না হোমা? এটা ভাই হুমা। হোমা বাচ্চা? হ্যাঁ বাচ্চা। কয় পরে বাচ্চা ভাই? এটা 6 পর আছে। 6 পর। নরমাদি কনফার্ম? নরমালি কোন? ডান দিকে যেটা আছে ওইটা মাদি। আর বামের নর। এটার দাম কত চাইতেছেন? এটা 2500 টাকা। 2500 টাকা চাওয়া? চাওয়া দাম। এটা চাওয়া দাম 2500 টাকা, একদম না, আলোচনা সাপেক্ষে দামাদামি করতে পারবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একজন আপনার চোয়া চন্দন আছে, এটা ডিম বাচ্চা করছে ভাই? হ্যাঁ ভাই ডিমে আছে। ডিমে আছে অলরেডি না, যেটা বসে আছে? এটা নর। আর দাঁড়ায় যাচ্ছে বামে, এটা মাদি। আর এই যে দেখতেছেন এই যে দুইটা ডিম দিছে। কবে কমপ্লিট হয়েছে? পরশু কালকেও কমপ্লিট হয়েছে ভাই। গেছে কালকে না? এটা ডিম সহ দাম কত চাইতেছেন? ডিম সহ 2500 টাকা। 2500 টাকা কি চাওয়া দাম? চাওয়া দাম। এটা 2500 টাকা চাওয়া দাম, একদম না, আলোচনার সাপেক্ষে দামাদামি করা যাবে। লাইট কালার ভাই একবার। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একজন আপনার কাকা আছে, এটা বাসিরাজ না গোবিন্দ? ওই গোবিন্দ কাকা যেটা ডাকতেছে, এটা নর। এটা নর। এই যে আর বামে ডান দিকে যেটা আছে এটা মাদি। ডিম বাচ্চা করছে? হ্যাঁ ভাই ডিম বাচ্চা। এটা দামটা কত চাইতেছেন ভাই? এটা 4000 টাকা। 4000 টাকা কি চাওয়া? চাওয়া দাম। এটা চাওয়া দাম 4000 টাকা, একদম না, আলোচনার সাপেক্ষে দামাদামি করা যাবে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে সিঙ্গেল একটা আপনার শোকিং আছে, অরিজিনালের শোকিং। এটা নর না মাদি? নর। নর, পুরা দি ফুটবল। এটা ফুল রানিং নরটা? হ্যাঁ রানিং। এটা দামটা কত চাইতেছেন? এটা 5500 টাকা। 5500 টাকা চাওয়া দাম? চাওয়া দাম। চাওয়া দাম 5500, একদম না, আলোচনার সাপেক্ষে দামাদামি করা যাবে। ফুটবল পুরা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে সিঙ্গেল আপনার ব্লু বারলেস আপনার পটার, এটা নর না মাদি? এটা নর। নর। নরটা কি ফুল রানিং? হ্যাঁ এটা রানিং। এটা দামটা কত চাইতেছেন ভাই? এটা 5500 টাকা। 5500 টাকা চাওয়া দাম? চাওয়া দাম। চাওয়া দাম 5500, একদম না,
আলোচনার সাপেক্ষে আপনার এটা দামাদামি করতে পারবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে আপনার নান আছে, 3 কালারের নান, একটা ব্ল্যাক, একটা ইয়েলো, একটা রেড। এগুলো কত করে আছে? এটা নিউ অর্ডার সব। ওই রেডটা আর ইয়েলোটা ওটা হলো 8 পর করে, আর ব্ল্যাকটা আছে 6 পর। ব্ল্যাকটার দাম কত চাইতেছেন? ওইটা 2000 টাকা। এটা নর নামাদি? নর। আর রেড কালারটা? রেড কালার ওইটা জোড়া। ইয়েলো কালারটার সাথে জোড়া। এই জোড়াটার দাম কত চাইতেছেন? জোড়াটার দাম 2500। 2500 টাকা চাওয়া দাম, চাওয়া দাম। আর বাকিটা আলোচনা সাপেক্ষে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে সিঙ্গেল একটা আপনার বোম্বাই আছে, বা এটা নর নামাদি? নর। নর। নরটা কি ফুল রানিং? হ্যাঁ রানিং। এই যে জুটিটা আমি দেখাইতেছি যতটুকু পারতেছি, যে যা দেখতেছেন তাই। এটা দামটা কত চাইতেছেন ভাই? এটা 4000 টাকা। 4000 টাকা চাওয়া দাম? চাওয়া দাম। এটা চাওয়া দাম 4000 টাকা, একদম না, আপনারা আলোচনার সাপেক্ষে দামাদামি করতে পারবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে সিঙ্গেল একটা আপনার লাহোরি আছে, রেড কালারের লাহোরি। এটা নর না মাদি ভাই? মাদি। মাদি। মাদিটা কি ফুল ফ্রেশ আছে? ফুল ফ্রেশ। কোনো রকম কোনো মিসমার্কিং নাই তো? এটা ডিম বাচ্চা করছে এখনো? না, এটা নিউ অর্ডার। নিউ অ্যাডাল বলতে কয় পরে আছে? এটা 10 পর কমপ্লিট। 10 পর কমপ্লিট হয়ে গেছে, মানে জোড়া নেওয়ার জন্য পাগল হয়ে গেছে এখন। হ্যাঁ। এটা দামটা কত চাইতেছেন? এটা 6000 টাকা। এটা কি একদম না চাওয়া দাম? না, চাওয়া দাম। চাওয়া দাম। এই চাওয়া দাম 6000 টাকা, একদম না, তারপর আপনারা কিছুটা কথা বলে কমাতে পারবেন। তো যারা নিব নর পাইলে জোড়া নিব। এই যে পাশে নর আছে, তো নর ঝরা নেওয়ার জন্য আর কি মাদি পাগল হয়ে গেছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে সিঙ্গেল একটা বিউটি আছে বাচ্চা, আমি দেখাই দিই। একটা একদম সম্পূর্ণ জিরো পরে আছে, এটা হলুদ পশম এখনো জানে। এই শেপগুলো দেখতেছেন, এই যে শেপ। এটা নিজে নিজে কি বর্তমানে খাইতে পারে না? খাইতে পারে। মোটামুটি খাইতে পারে। হ্যাঁ। এটা দাম 4-5 দিন ধরে খায় আর কি। 4-5 দিন এসে খায়, ঠেলাই পরে খাইতেছে। এটার দামটা কত চাইতেছেন? এটা 5000 টাকা। 5000 টাকা চাওয়া দাম? এটা চাওয়া দাম 5000 টাকা, একদম না, আলোচনার সাপেক্ষে দামাদামি করতে পারবেন। সিসি করতেছে দেখছেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে সিঙ্গেল একটা আপনার সিরাজি আছে, এটা নর না মাদি ভাই? নর। নর। আর নরটা কি ফুল রানিং? হ্যাঁ রানিং। এটা দামটা কত চাইতেছেন? এটা দামটা 2500 টাকা। 2500 টাকা চাওয়া? চাওয়া দাম। এটা চাওয়া দাম 2500 টাকা, একদম না, আলোচনার সাপেক্ষে দামাদামি করতে কাটা পারবেন। আছে ভাই। কাটা দিচ্ছেন না? এটা জোড়া ছিল, মাদিটা একজন জোর করে নিয়ে গেছে গা।